হেভি ব্রিদিং বা শ্বাস ফোলা। মোস্ট অফ আস অ্যাটলিস্ট ওয়ান্স ইন আওয়ার লাইফ এই প্রবলেমটা ফেস করেছি, যে কম্পিটিটিভ এক্সামে রানিং করছি, ফিনিশ লাইনের কাছে চলে এসেছি, লাস্ট মোমেন্ট আমাদের নিঃশ্বাস ফুলতে থাকলো অ্যান্ড উই গিভ আপ। সো লেটস লার্ন অ্যাবাউট সাম ব্রিদিং টেকনিক্স। দেখুন, জেনারেলি আমাদের শেখানো হয় যে রানিং এর টাইমে নাক থেকে নিঃশ্বাস নিতে হয়, বাট দিস ইজ নট অলওয়েজ ট্রু। দেয়ার আর 4 টাইপস অফ ব্রিদিং টেকনিক্স: নোজ ইন, নোজ আউট, নোজ ইন, মাউথ আউট, মাউথ ইন, মাউথ আউট অ্যান্ড মাউথ ইন, নোজ আউট। এবার এর মধ্যে কোন টেকনিকটা তুমি চুজ করবে, দ্যাট ডিপেন্ডস অন ইউ। এবার এটা জানবেন কি করে? দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার লম্বা নিঃশ্বাস নিন, একবার নাক দিয়ে, একবার নিন মুখ দিয়ে। যেটাতে আপনি বেশি কমফোর্টেবল হবেন এবং বেশি ভলিউম অফ এয়ার ইনহেল করতে পারবেন, সেটা আপনার রাইট টেকনিক। সিমিলারলি ব্রিদ আউট করার জন্য একবার লম্বা নিঃশ্বাস নিয়ে একবার নাক দিয়ে ছাড়েন, একবার মুখ দিয়ে ছাড়েন। যেটাতে আপনি বেশি কমফোর্টেবল ফিল করবেন, সেটাকেই চুজ করুন অ্যাজ ইউর ব্রিদিং প্যাটার্ন। একবার আপনি জেনে নিলে আপনার ব্রিদিং প্যাটার্ন কি, দেন আপনাকে ডিটারমাইন করতে হবে যে আপনি প্রত্যেক স্টেপের সঙ্গে কিভাবে নিঃশ্বাস নেবেন। এর জন্য আপনি 2x2, 3x3 অথবা 4x4 প্যাটার্ন চুজ করতে পারবেন। 2x2 প্যাটার্নে 2 স্টেপের পরে নিঃশ্বাস নেবেন এবং 2 স্টেপের পরে নিঃশ্বাস ছাড়বেন। 3x3 অ্যান্ড 4x4 সেম। এখন থেকে এই টেকনিকটা অ্যাপ্লাই করুন অ্যান্ড ইউ উইল সি দ্য বেস্ট রেজাল্ট।